হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব যে বাইকের ওল্ড ব্যাটারি বা পুরাতন ব্যাটারি কিভাবে ঠিক করা যায় বা রিপেয়ার করা যায়। এই ব্যাটারিটি মূলত কয়েকদিন যাবৎ আমার ফেলে রাখার জন্য ব্যাটারিটি চার্জ ডাউন হয়ে গেছে। তো চলুন বন্ধুরা, ব্যাটারিটি একটি মাল্টিমিটারের সাহায্যে দেখা যাক যে আসলে কত ভোল্ট এর মতন আছে। এখন মাল্টিমিটারটি 20 ভোল্টে সেট করে নিলাম এবং মাইনাসের সাথে মাইনাস এবং প্লাসের সাথে প্লাস লাগিয়ে নিব। এটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ব্যাটারি ভোল্টেজটি আছে 5 ভোল্টের আশেপাশে, 4.85। তো চলুন মাল্টিমিটারটি সরিয়ে নিব। আর ব্যাটারির উপরে দেখতে পাচ্ছেন অনেক ময়লা, এইগুলো ব্রাশ দিয়ে আগে পরিষ্কার করে নিই। দেখতে পাচ্ছেন বন্ধুরা কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এই রেডটি দ্বারা এখন দুটি টার্মিনাল পরিষ্কার করে নিব। টার্মিনালগুলো জং ধরে গেছে, তো এই রেতের দ্বারা ঘষে এটা পরিষ্কার করে নিব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কি সুন্দর পরিষ্কার নতুনের মতো হয়ে যাচ্ছে। তো এটি ভাবে সেম এইভাবে অন্যটিও করে নিব। দেখতে পাচ্ছেন যে ব্যাটারিটি ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে। এখন বন্ধুরা, এই ব্যাটারির উপরে যে এই ঢাকনাটা দেখতে পাচ্ছেন, এই ঢাকনাটি আগে খুলে নেব। এটা খুলে নেওয়ার পর উপরে যে কালো কালো ক্যাপ লাগানো রয়েছে, সব ক্যাপগুলো একটা একটা করে খুলে নেব। এই ক্যাপগুলো খোলার পর আপনারা এই যে দেখতে পাচ্ছেন ব্যাটারি ওয়াটার, এগুলো যে কোনো ব্যাটারির দোকানে গিয়ে বললে হবে ব্যাটারি ওয়াটার বা ব্যাটারির পানি আছে থাকলে বললেই আপনাকে দিয়ে দিবে। তো এই পানি দ্বারা এই ব্যাটারির ভিতরে সবগুলো সেল পানি দিয়ে ভর্তি করে দেব। পানি দিয়ে ভর্তি করার পর আবার সব ক্যাপগুলো আবার জায়গায় জায়গায় লাগিয়ে নেব। এই ব্যাটারির উপরে এই ঢাকনাটা আবার ঠিকঠাক মতো লাগিয়ে নেব। লাগানোর পর 20 মিনিটের জন্য চার্জে লাগিয়ে দেব। 20 মিনিট চার্জ দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন, আপনারা জানেন যে 20 মিনিটে ব্যাটারিটি ফুল চার্জ হতে পারবে না। তো প্লাসের সাথে প্লাস, মাইনাসের সাথে মাইনাস লাগিয়ে দেখব আসলে কত ভোল্ট চার্জ হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন 10.15 মতন চার্জ হয়েছে। তো দেখতেই পারলেন বন্ধুরা বাড়িতে কিভাবে আমার ব্যাটারিটি ঠিক হয়ে গেল। এভাবে আপনারাও চাইতে করতে পারেন। আর আমার ভিডিওটি দেখে যদি আপনাদের একটু হলে কাজে আসে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।